Okay, let us start. Let us revise our previous discussion, especially the salient points. Previous discussion on disease of intestine. Intestine consider anomaly kike hoy, consider anomaly. Just spot that the mone ache bol ekta bolo. Congenital megacolon. Congenital megacolon. Its other name is Hirschsprung disease. Number two is Meckel's diverticulum, Omphalocele, tarpor ki. In barbitaras, gastrocesis. Few words about Hirschsprung disease. What happens there? There occurs functional obstruction. Due to absence of motility, due to absence of ganglion cells in some mucosa and muscular layers. Plexus, nerve plexus in muscular layers, intermuscular and sub mucosa, the plexus glows, nerve plexus, okay, ganglion is absent, motility absent. Patient, especially infants, present with intestinal obstruction, they present. Histologically, there is absence of ganglion cells due to arrest of migration of the ganglion cells from cecum to colon. Grossly, it is become proximally dilated, distally constricted, looks like a funnel. Grossly, it is funnel shaped. Take a say, Hirschsprung disease. Distally constricted, proximally dilated. It is a considered anomaly due to some genetic influence. About Meckel's diverticulum, it's a congenital, it's a few diverticulum. What diverticulum? It's an outpouching of intestinal wall which maintains communication with the lumen. Two diverticulum means it is composed of all the layers of the intestines, mucosa, submucosa, muscular, and serous layer. There is a rule of two in case of Meckel's diverticulum. What is that? What are the rules? Four or five rules. Rules of two for Meckel's diverticulum. So, bolte parbe rules of two gulo ki? Even Meckel's diverticulum. Ekjon respond koro, jekono ekjon bolo. Kotokal to bodhiyechi matro rules. Sir, 2 feet away from the ileocecal junction. Yeah, very good. 2 feet away from the ileocecal junction. Manifested 2 inches of 2 person people. Yes, it's 2 inches in length. It is a peculiarity key. What is the peculiarity of Meckel's diverticulum? Sometimes it contains ectopic gastric mucosa. So there is peptic ulceration, bleeding, and pain. It mimics acute appendicitis. Most common sites of diverticular kunta, sigmoid colon. Acquired diverticular, most common site is sigmoid colon. But the Meckel's diverticulum occurs in an area 2 feet away from ileocecal junction in ileum. Well, it can contain gastric mucosa. This is called a heterotopia. A rule of two, I'm a rule of nine. Tumhare doing anything, I'm a rule of nine. Rule of nine, ye kya kisi bolte parbe? Rule of nine, bolte parbe na? Tomar surgery ward e attend koro na, surgery ward e burn patient dekho na, patients of burn, patients in surgery ward suffering from burn. Okay, apne isko rule of nine, thik ache? Second, 100% burn shape korte giye, etake 9 ko reshape kora hoy. Jemon upper extremity is 9. Lower extremity is double 9, 18. Because abdominal wall 9, and anteriorly 9, posteriorly 9. Then face is 9, and perineum is 1. If you total at 100, calculate 100% bar calculate kara hoy. But I follow rule of 9. Now come to inflammatory bowel disease, idiopathic inflammatory bowel disease. Etiologic factors গুলো কি কি চারটি এগুলো কি কি
দেখে এক দু একটা করে বলো, চারটা ফ্যাক্টর বলেছিলাম, চারটা এটিওলজিক ফ্যাক্টরস, জেনেটিক ইনফ্লুয়েন্স, এপিথেলিয়াল ডিসফাংশন, অ্যাবনরমাল মিউকোসাল রেসপন্স, অ্যাবনরমাল মাইক্রোবিয়াল প্রলিফারেশন, এটা বলা হয় অ্যাবনরমাল মাইক্রোবায়োটা, অ্যাবনরমাল মাইক্রোবায়োটা অর অ্যাবনরমাল মাইক্রোবিয়াল প্রলিফারেশন, এক্সেসিভ মাইক্রোবিয়াল প্রলিফারেশন। তাহলে যে চারটা ফ্যাক্টর মিলে প্রিডিসপোজ, দিস আর প্রিডিসপোজিং ফ্যাক্টরস ফর বাউল ডিজিজ, বাউল ডিজিজ কে কি কজ ইজ আলসার কোলাইটিস। involving mucosa, mucosa muscular layers, arukora uta either mucosal or submucosal. Ganglion, kota the present thake ganglion, sorry, granuloma, granuloma? Crohn's disease. Crohn's disease, caseating or non-caseating? Non-caseating. Very good, very good, non-caseating granuloma. Caseating granuloma, amar kotha pai? Tuberculosis. Tuberculosis, interesting hote pare? একটা ঘটনা বলি কেমন রিগার্ডিং সেখানে একটা বাচ্চা ভর্তি হলো, ছ মাসের বাচ্চা, নিউমোনিয়া, ঠিক আছে। তো বাচ্চার পাশে দেখলাম বাচ্চার মা, শি ওয়াজ অ্যাবাউট 28-30 ইয়ার্স ওল্ড, এ বিট ইমেশিয়েটেড, অ্যান্ড মনে হচ্ছিল ওনার পেটে খুব ব্যথা, প্রিমিনাল ক্র্যাম্প, এবং ওনাকে একটা আনিজিনে সানিজি সাউন্ড দেখলাম, আমার রুগীকে চিকিৎসা করছিলাম, পাশাপাশি রুগীর মার দিকে আমাদের অ্যাটেনশন গেল, যে মা সবসময় কেমন একটা অস্বস্তি অস্বস্তি আনি জানি যে আমার বললাম আপনার অসুবিধে কি, বুঝছো? মা বলতে স্যার স্যার আমার অসুবিধা চিন্তা করলো, আপনি আপনার আপনার আমার ছেলেকে চিকিৎসা করেন। আমার বললাম আপনার ছেলে তো ভালো দিকেই ভালো হয়ে যাবে, আপনার যে অবস্থা কেন আপনি এত কষ্ট পাচ্ছেন কেন কেন যেন মনে হচ্ছে। বলছে হ্যাঁ আমার পেটে একটু ব্যথা ব্যথা করে, খেতে রুচি টুচি কমে গেছে, তো আসি আমার অসুবিধা হয়, দেখো মায়ের কি ফিলিংটা দেখো। তো ইতিমধ্যে আমরা আমি পার্সোনালি আমি সাসপেক্ট করছি ইট মাইট বি এ কেস অফ ইন্ডাস্ট্রিয়াল টিউবারকুলোসিস, ঠিক আছে। তখন ওখানে যারা আমার কলিগরা সেদিকে বললাম বাচ্চা ভালো হলে কে বাচ্চা মনে হয় শিক্ষা করা উচিত, সি ইজ ইমার্জেন্টেড সাফারিং সিভিয়ার পেন, কলিগি পেন ইন দ্য প্রিমিনাল ক্যাভিটি, প্রিমিনাল পেন সাফার করছে। তখন আমার সবাই শেয়ার করে কি টাকা উঠালাম, টাকা উঠে ওনাকে ভালো হয় নাই, তবু আমরা কি করলাম আপন বেসিস ডিপেন্ডিং অন আওয়ার ক্লিনিক্যাল সাসপিশন, আমাদের ক্লিনিক্যাল সাসপিশন উপর ডিপেন্ড করে আমরা উই হ্যাভ স্টার্টেড অ্যান্টিটিউবারকুলার থেরাপি। উপজেলা হেলথ কমপ্লেক্স গুলিতে কিন্তু গভর্নমেন্টের সরকারের পক্ষ থেকে ফ্রি টিবি ওষুধ দেওয়া হয়, ইনকে ডায়াগনোসড কেস, ডায়াগনোসড কেস হলে সেগুলোকে কি হয় টিবি ওষুধ ফ্রি দেওয়া হয়। তখন আমরা উপজেলা হেলথ আমাদের কমপ্লেক্স থেকে সরকার যে সিস্টেম আছে ওখান থেকে এটাকে আছে ডায়াগনোসড কেস অফ ইন্ডাস্ট্রিগুলো আমরা ধরে আমরা ওষুধ স্টার্ট করে দিলাম, ঠিক আছে, স্টার্ট দি থেরাপি ফর টিউবারকুলোসিস। বিশ্বাস করো 6 মাস কি 7 মাস পরে রুগীটা আমাদের কাছে আবার আসছে। হ্যাঁ, আসার পর রুগীকে আমরা চিনতে পারতেছিলাম না, উই আর ইন ডিফিকাল্ট সিচুয়েশন টু আইডেন্টিফাই হার, কেন বলো তো? 6 মাস পর যখন আমাদের কাছে আসছেন উনি তখন এত হৃষ্ট পুষ্ট, এত সুন্দর, এত সুস্থ উনি, আমরা আমাদের মনে হচ্ছিল যে 6 মাস আগে যে মহিলাকে দেখেছিলাম উনি সেই মহিলা,
এতটা চেঞ্জ, বুঝছো? তো সে ওয়াজ সাফারিং বাই অ্যান্টিটিউবুলাস অ্যাকচুয়ালি সো হি ওয়াজ সাফারিং ফ্রম ইন্ডাস্ট্রিয়াল টিউবুলোসিস থেরাপি দেয়ার পর সার মাশরুম কমপ্লিটলি কিউড হয়ে গেল এবং ওনার খাবার রুচি ফিরে আসছে, উনি হেলদি এবং স্মার্ট হয়ে আমাদের কাছে আসছে। এটা আমার লাইফে একটা বড় অ্যাচিভমেন্ট মনে করি, ঠিক আছে? সেখানে আমরা পাবো কেজিয়েটিং গ্যানোলোমা। বলেছিলাম তিন ধরনের, টিবিউলার villus and tibulo villus, এবং হাইলি পটেনশিয়াল কোনটা? villus টাইপ, villus, ঠিক আছে? আচ্ছা, এখানে কিছু বিনেট টিউমার হয়, কিছু ম্যালিগন্যান্ট টিউমার, অ্যাডেনোকার্সিনোমা, গ্যাস্ট্রোএন্টেরাল লিম্ফোমা এন্ড ম্যালিগন্যান্ট জিস্ট, ঠিক আছে? ম্যালিগন্যান্ট জিস্ট, তাহলে পলিপ এন্ড টিউমার্স আমরা বললাম। ম্যালাডোনা সিনড্রোমটা তোমরা একটু দেখে নিও, এটা আমি তোমাদের সময় পেলে পড়াবো, ঠিক আছে? cause of industrial obstruction, organic cause and functional cause. Functional cause কি আছে? হার্ট পাম্প ডিজিজ। অর্গানিক কজ কি আছে ইন্ডাস্ট্রিয়াল অবস্ট্রাকশনের? নাম্বার ওয়ান কি? হার্নিয়া, তারপর ভলভুলাস, ইন্টারসাসেপশন, অ্যাডহেশন এন্ড টিউমার, ঠিক আছে? টিউমার আজকে আমরা আলোচনা করবো, আমার টুলে ডিসকাস স্পেশালি অন হেপাটিক বি, অন অন ডিজিজ অফ অ্যাপেন্ডিক্স, এন্ড দেন উই উইল এন্টার ইন টু ডিজিজ অফ দি হেপাটোবিলিয়ারি সিস্টেম। আচ্ছা, অ্যাপেন্ডিক্স নিয়ে তোমার সবার কি অ্যাপেন্ডিক্স আছে? তুমি ইউ আর অ্যাটেন্ডিং ফর কজ অ্যাটেন্ড করছো? 91, তোমার সবার কি অ্যাপেন্ডিক্স আছে? তাহলে বাকি তোমার সবাই ভালো আছো? কারণ হয় নাই none of you have suffered from acute appendicitis, most welcome. আমার appendicitis কথা হিস্ট্রি একটু বলি, ঠিক আছে? আজকে গল্প একটু বেশি করি নাকি? সময় আছে, অসুবিধা নেই। Yes sir. Then I was in Lohagada health complex. আমি তো বহুদিন উপজেলা লেভেল চাকরি করেছি, Lohagada health complex থাকা অবস্থায় একদিন রাতে আমার I was suffering from dull and gnawing pain. Gnawing abdominal pain, dull and gnawing abdominal pain, especially in right iliac fossa. I was rushed to Uthala health complex with severe, then pain was very much severe. ওখানে health complex গেলাম, তো সেখানে ডাক্তাররা যারা ছিল, আমার কলিগ যারা ছিলেন, তারা একটু নার্ভাস ফিল করতেছিল, ঠিক আছে? কিভাবে ডায়াগনোস কিভাবে করবে, কি করবে না করবে। একজন বড় ভাই ছিলেন ডাক্তার মোশারফ হোসেন, ওয়াজ ভেরি ক্লিনিক্যালি শার্প, উনি দেখে আমাকে ডায়াগনোস করলেন, ইয়েস ইটস এ কেস অফ অ্যাপেন্ডিসাইটিস, এবং সাথে সাথে উনি 1 গ্রাম ইনজেকশন, 1 গ্রাম অ্যাম্পিসিলিন আইভি দিয়ে দিলেন আমাকে, ঠিক আছে? আমি দেখলাম ইনফ্লামেশন, তোমাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে, 1 গ্রাম অ্যাম্পিসিলিন, ট্রেড নেম ছিল অ্যাম্বলোসিন, অ্যাম্বলোসিন আমার এখনো মনে পড়ে ঘটনা, আইভি দেওয়ার সাথে সাথে আমার ব্যথা চলে গেল। সে দি ড্রাগ অ্যাক্টস অ্যাজ এ ড্রামেটিক ওয়ান, ড্রামেটিক ওয়ান দ্য ম্যাজিক ড্রাগ হিসেবে কাজ করলো, এটার সাথে সাথে আমার ব্যথা কমে গেলাম, মনে হয় সুস্থ হয়ে গেলাম, আসলে তো সুস্থ হয়নি। রাত 2টা বাজে আমি লোহাগাড়া হেলথ কমিশন থেকে ওখানে অ্যাম্বুলেন্সে করে মেডিকেল কলেজ আসলাম,
রাতে আমার অ্যাপেন্ডিসেক্টমি করা হলো, সুস্থ হয়ে গেলাম। ঠিক আছে, এটা যে কি ধরনের ব্যথা হয় এটা কান্ট এক্সপ্রেস ইন ল্যাঙ্গুয়েজ। এনিওয়ে আশা করি তোমার কেউ তোমাদের কারো বিপদ আসবে না। তো অ্যাপেন্ডিক্সে কি কি ডিজিজ হয়? অ্যাপেন্ডিক্সের কমন ডিজিজ কি? অ্যাপেন্ডিসাইটিস। ঠিক আছে, অ্যাপেন্ডিসাইটিস হয় এবং কিছু টিউমার হয়। তো আমরা অ্যাপেন্ডিসাইটিসের প্যাথোজেনেসিস ইজ গ্রস মরফোলজি অ্যান্ড ইজ হিস্টোলজি নিয়ে ডিসকাস করব। ঠিক আছে, একটু অ্যাপেন্ডিসাইটিসের প্যাথোজেনেসিস তো লিখে নেওয়া বলে তোমার লিখে নাও, এটা তো আমি ব্ল্যাক বোর্ড লিখে দিতাম, হোয়াইট বোর্ড লিখে দিতাম, এখন তো লিখে লিখে তোমার দেখানো যাচ্ছে না, তো আমি বলি তোমার লিখে নাও। ঠিক আছে, তোমার একটা ইন এ ফ্লো চার্ট, ইন এ ফ্লো চার্ট প্রথম লিখো ইন্টেস্টিনাল লুমিনাল অবস্ট্রাকশন অফ দি অ্যাপেন্ডিক্স বাই লুমিনাল অবস্ট্রাকশন বাই হেল মিন্স ফিকোলি অ্যান্ড স্টোন। লুমিনাল অবস্ট্রাকশন অফ দি অ্যাপেন্ডিক্স বাই ওখানে অংশ ওয়ারেন কে বন্ধ করতে পারি হেল মিন্স অর ফিকোলিথ। ফিকোলিথ মানে কি? স্টোন এ হার্ট স্টোন স্টুল অর স্টোন গল স্টোন, এই তিনটে দিয়ে কি লুমিনাল অবস্ট্রাকশন। ঠিক আছে, লিখছো এটা? জি স্যার। এরপর নিচে আরে দিয়ে লিখো রেজ ইন্টারলুমিনাল প্রেশার, রেজ ইন্টারলুমিনাল প্রেশার। এর আগে লিখো একিউমুলেশন অফ সিক্রেশনস, তার লুমিনাল অবস্ট্রাকশন, এরপরে লিখো একিউমুলেশন অফ সিক্রেশনস, যেহেতু ওটা লুবের বন্ধ হয়ে যাবে ওগুলো সিক্রেশন বাড়ি যেতে পারবে না, ওখানে যে বিভিন্ন সিক্রেশন গুলো ওগুলো জমতে থাকবে। লুমিনাল অবস্ট্রাকশন, এরপর আর দিয়ে লিখো একিউমুলেশন অফ সিক্রেশনস, একিউমুলেশন অফ সিক্রেশনস, এরপরে আর দিয়ে লিখো রেস্ট ইন্টারলুমিনাল প্রেশার, রেস্ট ইন্টারলুমিনাল প্রেশার। রেস্ট ইন্টারলুমিনাল প্রেশার, এরপর এটা পড়তে আর দিয়ে লিখো ভেনাস অবস্ট্রাকশন, প্রেশার বেজার কারণে ভেন অবস্ট্রাকশন হবে না, ভেনাস অবস্ট্রাকশন হবে, venous obstruction, then ischemic injury, ischemic injury, anaerobic bacterial proliferation, anaerobic bacterial proliferation and inflammation. তাহলে প্রথম থেকে বলি আবার শোনো, লুমিনাল অবস্ট্রাকশন বাই স্টোন ফিকোলিথ হেল মিন্স অ্যারো একিউমুলেশন অফ ইন্টারলুমিনাল সিক্রেশনস, একিউমুলেশন অফ সিক্রেশনস অ্যারো রেজ ইন্টারলুমিনাল প্রেশার, এরপর অ্যারো ভেনাস অবস্ট্রাকশন, venous obstruction, এরপর এরো ischemia, এরপরে anaerobic bacterial proliferation, anaerobic bacterial proliferation and inflammation. ঠিক আছে, this is a pathogenesis of the acute appendicitis. দেখো গ্রসলি অ্যাপেন্ডিক্স উইল বি ডাল, ডাবল এল ডাল সোলেন, এস ডব্লিউ ডবল এল ইএন সোলেন অ্যান্ড এডিমেটাস। গ্রসলি অর নেকেটাই অ্যাপেন্ডিক্স উইল বি ডাল সোলেন and edematous. Histologically, histologic findings, microscopically,
মাইক্রোস্কোপিক ফাইন্ডিংস, এখানে মাইক্রোস্কোপিক ফাইন্ডিংস অফ একিউট অ্যাপেন্ডিসাইটিস, এটা কি তোমাদের স্লাইড দেখা ফলবে, ফলবে তোমাদের স্লাইড দিতে পারে একিউট অ্যাপেন্ডিসাইটিস এর মাইক্রোস্কোপিক ফিচার্স অফ একিউট অ্যাপেন্ডিসাইটিস। এক নম্বর লিখো মিউকোজাল আলসারেশন, মিউকোজাল আলসারেশন। নাম্বার টু ভাস্কুলার কনজেশন, ভাস্কুলার কনজেশন। নাম্বার থ্রি নিউট্রোফিলিক ইনফিল্ট্রেশন ইন অল দি লেয়ার্স, মিকুজা সাব মিকুজা এন্ড মাস্কুলার এন্ড সেরাস লেয়ার্স, স্পেশালি শুড বি মোর প্রমিনেন্ট ইন মাস্কুলার লেয়ার্স। এভাবে লিখো নিউট্রোফিলিক ইনফিল্ট্রেশন ইন অল দি লেয়ার্স, লেয়ার গুলো কি কি, মিকুজা সাব মিকুজা এন্ড সেরাস, স্পেশালি more prominent in muscular layers. তাহলে এই তিনটা লিখবে তোমরা, মাইক্রোস্কোপিক অর হিস্টোলজিক ফিচার্স অফ একিউট অ্যাপেন্ডিসাইটিস। লিখতে পেরেছো? জি স্যার। আচ্ছা, রোল নম্বর 30 জাবাদুল আবার, are you connected? Ji sir. Connected. Okay, roll number 29 Shaufikshan Gupta, are you connected with us? Roll number 29. Yes sir. Roll number, thank you. Roll number 19 Tamanna Jannat Chetu, Tamanna Jannat. Yes sir. Chetu. Yes sir. আমার কথা বুঝতে পেরেছো? জি স্যার। অ্যাপেন্ডিক্স অ্যাপেন্ডিসাইটিস এর প্যাথোজেনেসিস বললাম, গ্রস ফিচার বললাম, হিস্টোলজিক ফিচার বললাম, এগুলো আমরা যখন ফিজিক্যালি ক্লাস করবো তখন পারলে তখন তো আবার একটু রিভাইজ করবো। হ্যাঁ, আচ্ছা, এবার লাগে ডিফারেনশিয়াল ডায়াগনোসিস অফ একিউট অ্যাপেন্ডিসাইটিস। তোমরা মনে করে ইউ অল ইউ আর নাও এ সার্জনস, ইউ আর অল আর নাও সার্জনস, তোমরা একজন প্রত্যেক একজন সার্জন, তোমরা ইউ আর রেডি টু ডু সার্জারি অন অন কেজ অফ একিউট অ্যাপেন্ডিসাইটিস। ঠিক আছে, একটা পেশেন্ট তোমাদের কাছে আসলো, তোমরা সে ডায়াগনোস করতে যাচ্ছ একটা অ্যাপেন্ডিসাইটিস, তারপর তখন তোমরা কি করবা, ইউ গো ফর অ্যাপেন্ডিসেক্টমি। ঠিক আছে, তো ইউ হ্যাভ টু এক্সক্লুড ইট ফ্রম আদার কজেস অফ রাইট ফোসাইট আইডিলিয়াক ফোসা। What are the other different diagnoses of acute appendicitis? কি কি আসতে পারে? Number one, diverticulitis. Diverticulitis may mimic acute appendicitis. ঠিক আছে, DD একটা diverticulitis. Number two, Meckel's diverticulitis. মানে কি ইনফ্লামেশন অফ ফেলোপিয়ান টিউব, সালপিনজাইটিস। নাম্বার থ্রি মেসেন্টেরিক লিম্ফেডেনাইটিস, মেসেন্টেরিক। চার নম্বর হলো ইউরেটেরিক অর রেনাল কোলিক, রেনাল স্টোন অর রেনাল কোলিক। তোমাকে এই চারটা ডিফারেনশিয়াল ডায়াগনোসিস আসবে। ঠিক আছে, ফর অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস সার্জারি একটা কথা বলা হয়, অ্যান এক্সপেরিয়েন্সড সার্জন নোজ হোয়াই নট টু অপারেট। ঠিক আছে, অ্যান এক্সপিরিয়েন্স সার্জন জানে কেন অপারেশন করতে হবে না। ঠিক আছে, তারপর প্রথমে শুরু করো,
এই ইয়াং সার্জন নোজ হাউ টু অপারেট। যেমন আমি তোমার যখন সার্জন হবা তোমরা ভালো করে জানবে কি অপারেশন করতে হবে। অ্যাপেন্ডিসাইটিস দেন স্যার আমি ওপেন করে ফেলি, আমি সার্জন আমি করে ফেলি, আমি করতে পারবো, আমি স্কিন কাটবো, মাস্কুলার লেয়ার মিউকাস লেয়ার কাটবো, এরপর চলে যাবো। বলা হচ্ছে ইয়াং সার্জন নোজ হাউ টু অপারেট অ্যান্ড মোর ওল্ডার সার্জন নোজ হাউ হোয়াই টু অপারেট, হোয়াই আমি কেন অপারেশন আমি কেন করবো, ইট শুড বি ক্লিয়ার টু হিম। তাহলে ইয়াং ওয়ান নোজ হাউ টু অপারেট, এ বিট ওল্ডার ওয়ান সিনিয়র ওয়ান নোজ হাউ টু মানে হোয়াই টু অপারেট, হোয়াই হাউ অ্যান্ড হোয়াই। অ্যান এক্সপিরিয়েন্স সার্জন নোজ হোয়াই নট টু অপারেট, আমি কেন অপারেশন করবো না, আমরা যদি রোগীর সিবিসি করি আমরা ইম্পর্টেন্ট ফাইন্ডিংসটা কি পাবো, একিউট অ্যাপেন্ডিসাইটিস কে বলতে পারবো, নিউট্রোফিলিয়া ইনক্রিজ পাবো, এটাকে কি বলি আমরা, নিউট্রোফিলিয়া, ভেরি গুড, নিউট্রোফিক নিউট্রোফিল লিউকোসাইটোসিস, সেটা কাউন্ট বেড়ে যাবে, নিউট্রোফিল বেড়ে যাবে, কেন বাড়বে, কারণ বিকজ দিস ইজ একিউট ইনফ্ল্যামেশন, দিস ইজ এন একিউট ইনফ্ল্যামেশন, কোন সেলটা বাড়ে, নিউট্রোফিল, ঠিক আছে। সেখানে কোন লিউকোসাইটিস আছে কিনা, যদি না থেকে যদি না থেকে থাকে তাহলে আমাদের আদার পসিবিলিটি কনসিডার করতে হবে, ঠিক আছে, আমাদের অপারেশন করা যাবে না। But if there is neutrophil leukocytosis, if there is pain in right iliac process, if ultrasonography suggests a bit swollen appendix, the 5 points goes in favor of appendicitis and urgent necessity of appendicectomy. Now come to tumors of appendix. Carcinoid tumor. Most common tumor of appendix is carcinoid tumor. It kothay hoy? Tip of the appendix hoy. Mucosal hole. Mucosals mean the appendix become dilated with mucin in the lumen. Lumen is around mucin, so they are dilated. So it is called mucosal. Mucinous cyst adenoma hote pare. Mucinous adenocarcinoma hote pare. And pseudomyxoma peritonei. Pseudomyxoma peritonei. তাহলে কার্সিনোইড টিউমারটা আমরা স্টোমাকেও পাচ্ছি, ইনটেস্টাইনও পাচ্ছি এবং আমরা অ্যাপেন্ডিক্সও পাচ্ছি, ঠিক আছে। সিডোমিকজোমা পেরিটোনাই এটা কি জিনিস, সিডোমিকজোমা পেরিটোনাই এটা আনকমন বিষয়, যারা ভালো তারা পারলে মনে রাখবে। সেটা হচ্ছে পেরিটোনিয়াল ইমপ্লান্ট অফ মিউসিন, পেরিটোনিয়াল ক্যাভিটিতে অনেক মিউসিন জমে থাকে। হ্যাঁ, এটাকে মনে হবে যেন পেরিটোনিয়ামের একটা একটা মিকজোমা, মনে হবে যেন টিউমার অ্যারাইজিং ফ্রম মিকজোমা অ্যারাইজিং ফ্রম পেরিটোনিয়াম। কিন্তু আসলে ব্যাপারটাকে এটা হয় কি জানো, ইন কেস অফ মিউসিনাস অ্যাডেনোকার্সিন অফ দি অ্যাপেন্ডিক্স অর অ্যাডেনোকার্সিন অফ দি ওভারি, এই দুই ক্ষেত্রে দুই জায়গা থেকেই পারে টিউমার সেল মেটাসিসিস করে অ্যাপেন্ডিক্স নাই পেরিটোনিয়াল ক্যাভিটিতে মেটাসিসিস করে। তাহলে ইন কেস অফ মিসেস অ্যাডেনোকার্সিন অফ অ্যাপেন্ডিক্স এন্ড ইন কেস অফ ওভারিয়ান টিউমার, মেলিন ওভারিয়ান টিউমার সেল গুলো মেটাসিসিস করে কোথায় যায়, পেরিটোনিয়াল ক্যাভিটিতে যায়, ঠিক আছে। যাওয়ার পর সেখানে ওই সেল গুলো পেরিটোনিয়ামে বসে থাকে, সেল গুলো মিউসিন সিক্রেট করতে থাকে, বাট পেরিটোনিয়াম ইনভেড করে না, দি সেল ডু নট ইনভেড দ্য পেরিটোনিয়াম,
but they continue secretion of the mucin. তাহলে ওখানে মিসেলস একটা মাস তৈরি হচ্ছে ভেরিয়েন্ট ক্যাভিটিতে, ঠিক আছে? মিসেল গুলো আসছে কোথা থেকে? হয় অ্যাপেন্ডিক্স থেকে না হয় ওভারি থেকে। সেজন্য এটাকে বলা হবে সিডোমিগজোমা পেরিটোনাই সিডো, দো ইটস লুক লাইক এ পেরিটোনিয়াল টিউমার বাট ইটস অরিজিনাল সাইজ কামিং ফ্রম আইদার ফ্রম অ্যাপেন্ডিক্স অর ফ্রম ওভারি, ঠিক আছে? সেজন্য এটাকে বলা হচ্ছে পেরিটোনিয়াল টিউমার অফ পেরিটোনিয়াল টিউমার লাইক গ্লিশিয়ান কম্পোস্ট অফ মিসিন মিসিন হ্যাঁ is called pseudomyxoma peritonei, where cells are coming either from appendix or from ovary. It's an ovarian tumor, so by appendix tumor, the peritoneal metastasis kore. Kora poshake the wrong, one a mucification hoi, a mass story hoi. So, what is called pseudomyxoma peritonei? You can say, so, কথা পড়িয়েছি আপনারা পড়েছি গতকাল, তো আমরা এখন যাবো হেপাটোবিলিয়ার সিস্টেম। সেলিম আলোচনা করেছিলাম, কেউ এটা রিকালেক্ট করতে পারবে, রিক্যাপিচুলেট করতে পারবে? বলেছিলাম জেনারেল প্যাথোলজিতে নিজের পড়াতে গিয়ে আমরা একটা লিভারের একটা ডিজিজ নিয়ে আলোচনা করেছিলাম, কার মেমোরিতে আছে? কে রিকালেক্ট করতে পারবে, রিক্যাপচার করতে পারবে? নাটমেগ লিভার, নাটমেগ লিভার মনে আছে? নাটমেগ লিভার, নাটমেগ লিভার কখন বলছিলাম, কি প্রসঙ্গে বলেছিলাম নাটমেগ লিভার কি হয়? হেপাটিক কনজেশন, কনজেশন বলতে হাইপারিমিয়া কনজেশন পড়াতে গিয়ে ওখানে বলেছিলাম না ক্রনিক হেপাটিক কনজেশন রাইটার ফেলিউর হলে লিভারের যে চেঞ্জটা হয় ওটা আমরা কি বলি? নাটমেগ, নাটমেগ লিভার। তো লিভারের প্রাইমারি ডিজিজ হয়, সেকেন্ডারি ডিজিজ হয়, প্রাইমারি ডিজিজ হেপাটাইটিস, স্পেশাল ভাইরাল হেপাটাইটিস হয়, ঠিক আছে? ভাইরাল হেপাটাইটিস হয়, জন্ডিস হয়, সিরোসিস অফ দ্য লিভার হয়, এবং টিউমার অফ দ্য লিভার, টিউমার অফ দ্য লিভার। তো আমরা উই ওয়ার্স অ্যাবাউট ভাইরাল হেপাটাইটিস দেন সিস লাইন চেঞ্জ হচ্ছে না? হ্যাঁ, সিস লাইন চেঞ্জ হচ্ছে না? হ্যাঁ স্যার, করি না স্যার, শেষ করবো এখন, করি নাই, করি নাই, করবো। আর কত আগে শুনেছ? আচ্ছা, এটা দেখো লিভারের স্ট্রাকচারটাকে বুঝো, লিভার হিস্টোলজি। সিবি মানে কি? সেন্ট্রাল ভেইন, ওয়ান টু থ্রি জোন। দেখো লিভারের কথা পড়াবো আরো ক্লিয়ার হবে। এগুলো কি? হেপাটোসাইট, গড অফ হেপাটোসাইট। মাস্কের স্পেসটা কি? সাইনুসয়েড, সাইনুসয়েডের স্পেস। এটাকে বলা হয় হেপাটিক গ্লোবিউল। এগুলো জোন ওয়ান টু থ্রি জোন, পেরিফেরি জোন, পেরিফেরাল জোন। এটা বলা হয় সেন্ট্রাল ভেইন, পোর্টাল স্পেস। পোর্টাল স্পেস কি কি থাকে? পোর্টাল ভেইন, হেপাটিক আর্টারি অ্যান্ড বাইল ডাক্ট, ঠিক আছে? দিস ইজ লিভার হিস্টোলজি। উইল ডিসকাস অ্যাবাউট ভাইরাসেস, ভাইরাল হেপাটাইটিস, সিরোসিস অফ দ্য লিভার অ্যান্ড হেপাটিক ফেলিউর, লিভার অ্যাবসেস, টিউমার অফ দ্য লিভার, ঠিক আছে? এগুলো ডিসকাস করবো আমরা। গল ব্লাডার কোলি, কোলিসিস্টাইটিস, কোলেলিথিয়াসিস, টিউমার অফ দ্য গল ব্লাডার, প্যানক্রিয়াস, প্যানক্রিয়াটাইটিস অ্যান্ড টিউমার অফ দ্য প্যানক্রিয়াস, আমরা একটু বিরুদ্ধে ডিসকাস করবো। ফার্স্ট অফ অল মর্ফোলজিক প্যাটার্নস অফ লিভার ইনজুরি। একটা লিভার ইনজুরি হলে এটার কি কি ম্যানিফেস্টেশন হতে পারে? অ্যাট্রল ডিজেনারেশন, ডিজেনারেশন একটা নাম হচ্ছে রিভার্সিবল সেল ইনজুরি, রিভার্সিবল সেল ইনজুরি অর হাইড্রোপিক ডিজেনারেশন, নেক্রোসিস অ্যাপোপ্লেক্সি হতে পারে,
ইনফ্লামেশন হতে পারে লিভারে, রিজেনারেশন হতে পারে, এন্ড ফাইব্রোসিস। লিভারে আমরা এইসব মেটাবলিক চেঞ্জ গুলো পাবো ইন কেস অফ লিভার ইনজুরি, ঠিক আছে। রিজেনারেশন একটা কি নাম, রিভার্সিবল সেল ইনজুরি, রিভার্সিবল সেল ইনজুরি। রিভার্সিবল সেল ইনজুরি কি কি আছে, রিভার্সিবল সেল ইনজুরি কি কি আছে বলো দেখি, কে বলতে পারো? না পারলে আমি বলে দেবো। সেল ইনজুরি পড়ছো না, রিভার্সিবল ইরিভার্সিবল। লিভার কিন্তু দুটোই হতে পারে, ঠিক আছে। এখানে সেলুলার সোলিং হয় এবং ফ্যাটি চেঞ্জ হয়, নেক্রোসিস এবং প্রসেস হতে পারে, ইনফ্লামেশন হতে পারে। এবং হেপাটোসাইটগুলো কি ধরনের সেল, লেবাইল, স্টেবল ও পার্মানেন্ট? হেপাটোসাইট স্যার কি ধরনের সেল, কে বলতে পারবো? লেবাইল সেল, স্টেবল সেল, স্টেবল সেল। হেপাটোসাইট স্টেবল সেল, স্টেবল সেল মানে হয় স্টিমুলেটেড, দে আন্ডারগো রিজেনারেশন। হ্যাঁ, তার মানে কি রিজেন হতে পারে, হয় স্টিমুলেটেড, অন ইনজিউড, হয় অ্যাক্টিভেটেড। ইনফেকশন অনলি, no chronicity, no cirrhosis, no hepatocellular carcinoma. B virus, it's a DNA virus. Root of anti body, blood, body and sexual route. It causes both acute hepatitis, chronic hepatitis, cirrhosis and hepatocellular carcinoma. তাহলে অ্যাভারেস্টটা আরএনএ ভাইরাস, এটা অনলি কজ একিউট ইনফেকশন, এটাকে কোনো ক্রোনিসিটি করে না। ক্রোনিসিটি করলে এখানে সিরোসিস হবে না, আবার হচ্ছে কার্সিনোমা হবে না। সিভারসে দেখো ইসেন আরএনএ ভাইরাস, লাইক বি ভাইরাস, ইটস অলসো ব্রড এন্ড সেক্সুয়াল রুট, ইট অলসো ইট কজেস একিউট হেপাটাইটিস, ক্রোনিক হেপাটাইটিস, সিরোসিস এন্ড সেলুলার কার্সিনোমা। কিন্তু ক্রোনিক ইনফেকশন করে না, তাহলে এবং ইভাইরাস ক্রোনিক ইনফেকশন করে, শুধু একিউট ইনফেকশন করে। ইভারস এর একটা স্পেশাল ফিচার হচ্ছে ইট কজ আ হাই মর্টালিটি অফ প্রেগন্যান্ট ওমেন। অর্থাৎ ইভারস কজ আস হাই মর্টালিটি অফ প্রেগন্যান্ট ওমেন।
এই ভাইরাসটা অনলি একটি ইনফেকশন করে, এই ভাইরাসটা মেইনলি কাদেরকে এফেক্ট করে, প্রেগন্যান্ট ওমেনদেরকে এবং এদেরকে হাই মর্টালিটি করে। ক্লিনিকোপ্যাথোলজিক সিনড্রোমস অফ ভাইরাল হেপাটাইটিস, acute asymptomatic infection, hepatitis C virus also may acute infection kore, but it may remain asymptomatic. Symptomatic hote pare anecteric and icteric. Anecteric and icteric mane ki? Icteric mane ki? Icteric? Jaundice. Jaundice, very good, very good, jaundice. তো বলা হচ্ছে ক্লিনিক্যাল সিনড্রোমস অর ফিচার্স অফ ভাইরাল হেপাটাইটিস, ইট মে বি অ্যাসিমটোমেটিক, ইট মে বি সিমটোমেটিক, সে কেনও আবার বলতেছে জন্ডিস থাকতে পারে নাও থাকতে পারে, একিউট ক্রনিক হেপাটাইটিস হতে পারে, ইট মে বি অ্যাক্টিভ অ্যান্ড পারসিস্টেন্ট, অ্যাক্টিভ ক্রনিক হেপাটাইটিস হতে পারে, পারসিস্টেন্ট হতে পারে। And permanent hepatitis, hepatic encephalopathy, hepatic encephalopathy within 2 to 3 weeks of onset of symptoms, tokhon hobe to eta bola hoy hepatic permanent hepatitis. Tale hepatitis with encephalopathy, encephalopathy means cerebral involvement. Patient will be in state of coma, stuporous condition. Coma and stuporous condition. Stuporous condition and coma due to cerebral involvement or encephalopathy. Due to toxic substances entering into the brain, there will be hepatic encephalopathy. Acha chronic hepatitis tara kordona sir chronic hepatitis across active pathos ki persistent edutomote pattuku ki chronic active means when inflammation extends from portal hepatis to parenchyma likeno when chronic inflammation extends from portal hepatis to adjacent parenchyma. This is called chronic active hepatitis. তারপরে লিম্ফোসাইট কোথায় থাকবে? ওটার স্পেসেও থাকবে, ওটার স্পেসের পাশে প্যারেনকাইমাতেও থাকবে। এটাকে বলা হচ্ছে ক্রনিক অ্যাক্টিভ হেপাটাইটিস। বুঝলেন ক্রনিক পার্সিস্ট হেপাটাইটিস? অল ইনফ্লামেশন রিমেইন কনফাইন্ড টু দ্য পোর্টাল স্পেস। ইনফ্লামেশন অফ লিম্ফোসাইটস আর কি অনলি রিমেইন কনফাইন্ড উইদিন দ্য পোর্টাল স্পেস। This is called chronic persistent hepatitis. So, chronic active and chronic persistent hepatitis. Okay, aajke porjontoi. Thik ache? Next class amra chronic hepatitis নিয়ে আর কিছু ফিচার আলোচনা করবো, দেন উইল গো সিরোসিস অফ লিভার, সিরোসিস অফ লিভারে যাবো, এরপর আমরা টিউমার্স অফ লিভার ডিসকাস করবো, ঠিক আছে?
আজকে পর্যন্ত। থ্যাংক ইউ ভেরি মাচ। আসসালামু আলাইকুম স্যার। ওয়া আলাইকুম সালাম। তুমি অ্যাটেন্ডেন্স এত কম কেন? Only 89, 90, 91, it should be more than 100. Selim, sir.